Hello everyone, assalamu alaikum. Welcome back to my YouTube channel lsmedia.face. প্রিয় দর্শক, বিকালের সৌন্দর্যমণ্ডিত বর্ষার আকাশ আপনারা দেখতে পাচ্ছেন। ঢাকা শহরে বর্ষাকাল কেমন হয় দেখেন একটু। বৈকালের নৈসর্গিক সৌন্দর্যের ভিতরে আমরা অবস্থান করতেছি। অপরূপ সৌন্দর্য, মসজিদটার সঙ্গে নারকেল গাছটার সৌন্দর্যমণ্ডিত বাড়ায় তুলছে। দেখেন, ওই যে দূরে মসজিদের মিনার দেখা যেতেছে। আজানের সুর মিনার থেকে ভেসে এসে ধোয়া উঠতেছে। এটা কলকারখানার বয়লারের ধোয়া, গার্মেন্টসের। ওই বিল্ডিংয়ের পিছনে আরেকটা মসজিদ আছে। বিল্ডিংটার কারণে দেখা যাইতেছে না। বিল্ডিংটা 10-12 তলা বিল্ডিং। আমরা বিকেলবেলা ছাদ থেকে এই ভিডিওটি ধারণ করতেছি আপনাদের উদ্দেশ্যে। ইট কংক্রিটের এই শহরে বৃষ্টি যেন এক মায়া কান্না। গ্রামে বর্ষা এলে নিয়মিত বৃষ্টি হয়, এখানেও হয়, কিন্তু একটু পরে তা বোঝা যায় না। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, তার কোনো ছিটা ফোটা ছাপও নাই বর্তমানে। দেখেন, যেদিক চোখ যাবে আপনার সেদিক শুধু বড় বড় ইমারত। চোখ যাবে। সবুজ কিছু কিছু দেখা যায়, কতটা সবুজ নেই। এটাও একটা মসজিদের মিনার। আমরা মূলত মসজিদের ছাদেই অবস্থান করতেছি, ওযুখানার উপরে। এখানে এসে একটু গ্রামের সান্নিধ্য নেওয়ার চেষ্টা করি। ভালো দেখবেন সবাই।